আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এইটা হলো গিয়ে সাভারের কালামপুর এলাকায়। এখানে একজন খামারি, সে শূকর পালন করে থাকেন। ইসলামে শূকর খাওয়া হারাম। মহান আল্লাহ রাব্বুল আলামিনের এটা একটি সৃষ্টি জীব, সৃষ্টি প্রাণী। মুসলমানদের জন্য খাওয়া সম্পূর্ণরূপে হারাম হলেও পৃথিবীতে বহু জাতি আছে যারা শূকর খেয়ে থাকেন এবং চাষ করে থাকেন বা লালন পালন করে থাকেন। আজকে আপনাদেরকে জানাবো বাংলাদেশে কোথায় কোথায় শূকর পাওয়া যায়, বাংলাদেশে কারা শূকর পালন করে থাকেন, এটার বাজার কোথায়, কারা কিনেন, এই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে জানাবো। শূকর কিন্তু ময়লা আবর্জনা খায়, ময়লা আবর্জনা খেয়ে থাকে। আর এখানে পাশেই একটা ডাম্পিং স্টেশন আছে। ডাম্পিং স্টেশন থেকে ওরা কী করে সারাদিন ময়লা আবর্জনা খায়, রাতের বেলা এখানে থাকে। আল্লাহ তাআলা পৃথিবীতে কোনো প্রাণীকেই অযথা প্রাণী সৃষ্টি করেননি। এরা কিন্তু পরিবেশের ভারসাম্য রক্ষা, পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এরা কিন্তু অনেক ভূমিকা রেখে যাচ্ছে। পৃথিবীতে কিছু প্রাণী আছে যেমন শকুন, চিল, কুকুর, তারপরে শূকর, এটা ইসলামের দৃষ্টিতে হারাম বা নিষিদ্ধ। এরা কিন্তু পরিবেশের ময়লা আবর্জনা, দুর্গন্ধ যুক্ত খাবারগুলি খেয়ে পরিবেশকে পরিচ্ছন্ন রাখে। এরা সব দল বেঁধে সব বিশ্রাম করতেছে। এদেরকে ডিস্টার্ব না করি। আমি এদের কাছে গেলে এরা উঠে যাচ্ছে, বিশ্রামের ব্যাঘাত ঘটবে। আমি দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এখানে অত্র এলাকার যত আবর্জনা ময়লা এখানে ফেলতেছে, এখান থেকে ওরা ময়লা আবর্জনা খেয়ে বাঁচতেছে। আসসালামু আলাইকুম ভাই। এখানে আমরা যে শূকরগুলো দেখতেছি, আপনারাই তো এটা চাষ করতে? আমরা চাষ করতে, যেটা আমাদের ফার্ম। আপনি কতদিন যাবত শূকর পালনের সাথে আপনি জড়িত? আমি বছর কানি। আপনার কি এখানকার স্থানীয় না অন্য কোনো অঞ্চলে? আমরা এখানে স্থানীয় না, আমার স্থানীয় হচ্ছে কি সাতক্ষীরা। আমি এখানে চাকরি করি। আচ্ছা, তাহলে এই ফার্মের মালিক কে? মন্টু। মন্টু ভাই। আচ্ছা, এখানে যে আপনারা এই যে শূকরগুলি আমরা দেখতে পাচ্ছি, এখানে শূকর লালন পালন করতেছেন, কি কি খাবার খাওয়ানো, কি কি খাবার দেন? এই জায়গায় মনে করেন এই ময়লার পরে যত ডাস্টবিনে যত ময়লা আছে, এই ময়লাগুলো খাওয়া দাওয়া করে। আর যে সময় আমরা গ্রামগঞ্জ রাখি, সে সময় বাগানে বাগানে বুনো কচু হয় না, বুনো কচুগুলো খায়। তারপর ওই বিলির ভিতরে ঘেঁচু হয়, নাল গাছ হয়, এইগুলো খায়, ধান খায়। আর যে সময় দেখা যাচ্ছে দুটো একটা বাড়িতে বসে, সে সময় ভাত খায়, কুড়ো খায়। আচ্ছা, তাহলে এটা পারিবারিকভাবে ফ্যামিলিতে যারা লালন পালন করে তাদের ওই অন্যান্য প্রাণীতে যা খায়, ছাগল গরুতে যা যা খায়, এরাও তাই খায়। এটা কি ঘাস খায়? না, ঘাস খায় না। ঘাস খায় না? ভাত, কুড়ো, ভুসি, ভুট্টা এইগুলো খায়। আচ্ছা, আর খায় হলো বুনো কচু। বুনো কচুর মুখিটা খায় না? মুখি খায়, পাতা খায়, গুঁড়া খায়, পাতা খায়। আপনি তো অনেকদিন যাবত আছেন মনে হয় এটার সাথে সম্পৃক্ত। কতদিন যাবত আপনি এই শূকর পালনের সাথে জড়িত? এমনি এই জায়গায় 1 বছর, আর এমনি আমি দেখা যাচ্ছে 10-12 বছর মতো। 10-12 বছর যাবত শূকর পালন করতেছেন। শূকরের প্রিয় খাবার কোনটা? মানে যতগুলি খাবারের কথা বললেন, কচু, ময়লা আবর্জনা, এর মধ্যে সবচেয়ে প্রিয় মজা করে খায় কোনটা? তাহলে দেখা যাচ্ছে গরু ছাগল যেমন ভাত মজা করে খায়, এরাও ভাতটা খুব মজা করে। আপনি এখানে চাকরি করেন, আপনার মাসিক বেতন কত পান? মাসিক বেতন 15,000। 15,000 টাকা। আচ্ছা, আর খাওয়া দাওয়া তো এখানেই হয়? খাওয়া দাওয়া সব মালিকের। খাওয়া দাওয়া মালিকে দেয়, মাসিক 15,000 টাকা বেতন দিই। আপনাদের এই ফার্মে বা দেখতে পাচ্ছি এখানে কতগুলি শূকর আছে এই মুহূর্তে বর্তমানে? 116 পিস। 116টা। আচ্ছা, এখান থেকে এদিক ওদিকে চলে যায় না দুই একটা? না, দেখা যাচ্ছে কি তারির জন্য আমরা দেখা যাচ্ছে কি না থাকলেও চলে। তো তা দেখা যাচ্ছে কি পশু জিনিসের কথা বলা যায় না, রোডে পরিবহন গাড়ি চলতেছে, অ্যাক্সিডেন্ট হতেই পারে। আচ্ছা, তার জন্য যাতে না হয় সেটা আমরা, আপনারা যাতে এগুলা এই দল ছেড়ে অন্য কোথাও চলে না যায়, রোডে চলে না যায়, ক্ষতি না করে। যাই হোক, লোকালয়ে গেলে তো এটা মানুষের গাছপালা খেয়ে নষ্ট করে ফেলবে, হ্যাঁ, ধান টান খেয়ে নষ্ট করে ফেলবে। এইগুলির ক্রেতা কারা? কোথায় এগুলি বিক্রি করেন আপনারা? এই দেশেই বিক্রি করি, বাংলাদেশে। বাংলাদেশেই তো নির্দিষ্ট কোনো হাট আছে বা ইয়ে আছে? হ্যাঁ, ঢাকা ফার্ম গেটে কি শূকর বেচা কেনার জায়গা আছে? প্রচুর বেচা কেনার জায়গা আছে। মানে মনে করেন কাটিয়ে বিক্রি হচ্ছে, আস্ত বিক্রি হচ্ছে। তারপরে মনে করেন খুলনা বৈটেঘাটা থানা, আচ্ছা, ওই জায়গায় বিক্রি হয়, কাটিয়ে বিক্রি হয়, হাটে বিক্রি হয়। মোটামুটি গরু ছাগলের মতো এরও হাট বাজার আছে বা ক্রেতা আছে। হ্যাঁ। বাচ্চা দেয় কি কতদিন পর পর? এখানে একটা শূকরের বাচ্চা হতে গেলে 1 বছর বয়স নইলে বাচ্চা দেবে না, 6 মাস পরে বাচ্চা হবে। আর একটা মা শূকরে একবারে কয়টা বাচ্চা দেয় আনুমানিক? 5টা, 6টা, 7টা, 10টাও হয়। 10টাও হয়? তো সব তো বাঁচে না। ও তাই না? কেন, একটা জিনিস আছে কি, মা পারবে 2 দিন, সেটা এখন দেখা যাচ্ছে কি 10টা হয়ে গেছে। এখন 10টায় তো থাকবে না, দেখা যাচ্ছে কি 5টা থাকতে পারে।
আর 5টা নষ্ট হয়ে মানে শূকর যে যত বাচ্চা দেয় সবগুলি বাচ্চা টিকে না, দেখেন। ম্যাক্সিমাম টিকে না। তাহলে অনেক শূকরের প্রোডাকশন অনেক হইতো, জাত অনেক হইতো। আর এইটা আমাদের দেশে কয় জাতের শূকর পাওয়া যায়? এখানে শুয়োর আছে 3 জাতের। আচ্ছা, একটা আছে হচ্ছে কি দেশির, আর একটা আছে অস্ট্রেলিয়া, আর একটা আছে চীন জাতীয়। এটা আমাদের লোকাল জাত, আমাদের দেশি জাত। দেশি জাত, দেশি জাত যেরকম আমাদের দেশি গরু আর বিদেশি গরু বলিস কেন, নেপাল সেরকম। নেপাল, অস্ট্রেলিয়া, ফ্রিজিয়ান। তাহলে এটা আমাদের দেশি জাত বিধায় একটু ছোট দেখা যাচ্ছে, আর বাইরের যে জাতগুলো ওগুলি বড়। ওগুলো বড়, ওগুলো কানগুলো মনে করো হাতির মতো। ওগুলো কালার কি কালোই না? সাদা। ও সাদাগুলি বাইরের জাত, ওগুলি আপনার প্রোডাকশন বেশি, বেশি, তাই না? হলো এইগুলো শক্তি বেশি, তাই আমাদের দেশের গুলো শক্তি বেশি। যেটা মনে করেন আমাদের দেশে গরু আছে, হ্যাঁ, তো বিদেশি গরু কেরাম আর আমাদের দেশাল গরু কেরাম। আচ্ছা আচ্ছা, এইরকম। আচ্ছা, এখন এদেরকে খাওয়ানোর জন্য নিয়ে যাচ্ছে না? পানি খাবে। ও এখন এগুলো দেখেন তাড়াই নিয়ে যাচ্ছে খাওয়ানোর জন্য। ওই যে ওখানে পানি খাবে, পানি খেয়ে তারা আবার ময়লার ভিতরে গিয়ে ময়লা আবর্জনা খাবে। এটার বাজার মূল্য কেমন মনে করেন যে, আর এটা কত বছর বয়স থেকে এটা বিক্রয়ের যোগ্য হয়? এটা মনে করেন আমার বাপ ঠাকুরদের আমলে তো আমরা দেখতেছি যে এটা বিক্রি হচ্ছে। আগে ভারতে হইতো, এখন ভারতে জাতি করে না, এখন বাংলাদেশে পরিচয় হয়। এখন মনে করেন আগে ছিল 15,000 12,000 টাকা মন, আর এখন হয়েছে 20,000 22,000 25,000 টাকা মন। একটা শূকর আপনার কত বছর বয়সে এটা খাওয়ার যোগ্য হয় বা ম্যাচিউর হয় বা বিক্রির যোগ্য হয়? 1 বছর। 1 বছরের বয়সেরটাই খাওয়া যায় বা বিক্রি করা যায়, তাই না? 1 বছর বয়সের একটা শূকরের কতটুকু মাংস হবে? 25 কেজি 26 কেজি এইরকম আছে। 25 কেজি 26 কেজি মাংস। বয়স 12 মাস হয়। বুঝছি, মানে 1 বছর বয়সের একটা শূকর আপনার 25-26 কেজি মাংস হয়, তাই না? তো এটা আপনাদের বিক্রি করতে কোনো অসুবিধা হয় না, বাজার আছে, চাহিদা আছে? চাহিদা আছে বলতে কি, আমি এখন যদি বেচার নাম করি, হ্যাঁ, এই জায়গায় পাঠিয়ে আসে। ও এই জায়গায় পাঠিয়ে যারা মনে করেন স্বাভাবিক আপনি মাইন্ড করবেন না, আপনি সিদ্ধাম আইসেন আমার এই জায়গাটায়, আপনার মতো মনে একজন লোক এসে দেখে শুনে দরা দামে পটে গেল, ব্যাটায় বলে ঠিক হয়ে গেল, নিয়ে করলো দাদা আমার একটুখানি গাড়ি লোড দিয়ে দেন, আমি অমুক জায়গায় যাবো, দিলাম লোড করে যাও। বিক্রি করেন কতদিন পর পর? ওর কোনো ঠিক নাই, মানে কাস্টমার যখন আসে বা যখন পান তখন বিক্রি করেন? ওটার কোনো নির্দিষ্ট। আর রাত্রি কি এই খোলা জায়গায় থাকে? হ্যাঁ, রাত্রি খোলা জায়গায় থাকে। আচ্ছা আচ্ছা, যখন বৃষ্টি হয় তখন কোথায় যায় ওরা? জায়গায় থাকে। ওরা বৃষ্টিতে ভিজলে সমস্যা হয় না? শূকর আপনার রোদ বৃষ্টিতে ময়লা আবর্জনা যখন যেই পরিবেশে পালন করা যায়, গরু ছাগলকে যেমন আলাদা পরিবেশ দিতে হয়, সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, মানুষের মতো থাকার উপযোগী পরিবেশ দিতে হয়, শূকর পালনের জন্য ওই ধরনের কোনো পরিবেশের দরকার নাই। প্রাকৃতিকভাবেই বনে জঙ্গলের রোদে বৃষ্টিতে পালন করা যায়, এটা একটা সুবিধা, তাই না? বাংলাদেশে প্রতিটা জেলায় আছে কমার বেশ। ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। আপনাদেরকে জানালাম শূকর পালন কারা করতেছেন, এটার বাজার কোথায়, বিক্রি হয় কোথায়, দাম কেমন, সব কিছু আপনাদের জানানোর চেষ্টা করলাম। এরা উন্মুক্ত জায়গায় থাকে, রোদ বৃষ্টিতে এদের কোনো সমস্যা হয় না। অতিরিক্ত বৃষ্টি হলে বাচ্চাদের একটু সমস্যা হয়, তাছাড়া এদের কোনো সমস্যা হয় না। এরা খোলা জায়গাতেই থাকতে পছন্দ করে। ওকে দর্শক বন্ধুরা, আপনাদের থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন অন্যদের মাঝে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।